হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই কিচেন। এটা আমার কিচেন। আজকে আমি রান্না করব পাঞ্জাবি চিকেন কারি। তো এটা রান্না করতে যা যা লাগবে আমি সব দেখাবো, আর কিভাবে রান্না করব এটাও দেখাবো। তোমরা এটা আমার সাথে থাকো, এই রেসিপিটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দেবো। চলো। নিয়ে নিচ্ছি 600 গ্রামের মতন চিকেন। তো এটা যতটা পারা যায় জলটা ঝরিয়ে নিতে হবে, যাতে জল খুব কম পরিমাণে থাকে। এর মধ্যে আমি দিয়ে দেবো যা যা লাগবে: টক দই, নুন, হলুদ এবং এবং ঘি। এখানে আমি 100 গ্রামের মতো টক দই নিয়েছি, এটাকে ফেটিয়ে নিয়েছি ভালো করে। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম নুন, আর দেবো ঘি, যেটা পাঞ্জাবিদের রান্নার সরষের তেল আর ঘি না দিলে হয়। এখানে 1 চামচ ম্যারিনেট করে নেব। এটা ম্যারিনেট করে বেশ 2 ঘন্টা 3 ঘন্টা মতো রাখলে ভালো। আমার এটা ম্যারিনেট হয়ে গেছে। এটাকে এবার এখন আমি কিছুক্ষণ রেখে দেবো। এটা 2-3 ঘন্টা কিংবা সারা রাত্রি রাখলে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু এটা আমি এখন চটপট করে ফেলবো, তো আমি তো এই আধ ঘন্টার মতন রাখবো, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। আমি কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। সরষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এই জিরা, ধনে, গোটা গরম মশলা এগুলো সব দিয়ে দেবো। এটাকে ভেজে নেব। যেহেতু আমার কাছে আজকে গোটা গোলমরিচ নেই, তো আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো। আর হ্যাঁ, যেহেতু আমি ধনে আর পাউডার দেবো, সেজন্য আমি এখানে কমই মশলা দিয়েছি। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো এর মধ্যে ভেজে নেব। পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম, সাথে আদা রসুনগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভালো করে লাল হয়ে যাবে, তখন এটাকে আমি নামিয়ে নেব। এই ভাজাটা আমি একদম মিডিয়াম আঁচে ভাজবো, যাতে পেঁয়াজগুলো পুড়ে পুড়ে না যায়, আর কালারটা খুব সুন্দর সুন্দর আস্তে আস্তে সেদ্ধ হয়, কালারটাও সুন্দর হয়। পেঁয়াজটা আমার প্রায় খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তাদের একটু সময় থাকবে হাতে, তারা একটু ঢাকা দিয়ে দিয়ে এবার এটাকে আমি নামিয়ে পেস্ট। এবার আমি কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দেবো। চিনি কেউ দেয় না, আমি একটু চিনি দিই, কারণ কালারটা ভালো হয়। এতে আমি সামান্য ঘিও দিয়ে দেবো। যেহেতু পাঞ্জাবি রান্নার সরষের তেল আর ঘিয়ের একটা আলাদা ব্যাপার থাকে, তো আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। যদিও ম্যারিনেট করার সময় আমি ঘি দিয়ে দিয়েছিলাম, তাও আমি কড়াইতে একটু তেলের সাথে ঘি দিয়ে, চাইলে ঘিটা স্কিপও করতে পারেন। আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আমি পুরো মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। এর মধ্যে আমি এখনও কিন্তু জল দিইনি, যতটা পারবো আমি জল কম দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে থেকে তেলটা ছাড়তে শুরু করলে তারপর আমি বাকি মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রেখে করবে। এবারে আমি একে একে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো। এটাকে এবার আমি খুব ভালো করে মেশাবো, কারণ আমি লবণ ওই মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ম্যারিনেট করার সময় হলুদও দিয়েছিলাম, তাই এখানে আর দিলাম না। আমি ভালো করে কষাবো, আর আমার গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামেই আছে। আমি এতে চিকেনগুলো দিয়ে দেবো। এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো, কারণ চিকেনের থেকে আর দইয়ের থেকে কিন্তু জল ছেড়ে দেয়। তো আমি এটাকে একটু মশলার সাথে মিশিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। আমি এটাকে ঢেকে দেখি, দেখেছো চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। করে কষিয়ে নেব যাতে জলগুলো টেনে নেয়। হ্যাঁ, এখানে আমি কোনো রকম চিকেন মশলা, চিকেন কারি মশলা এগুলো কিছুই দেবো না। এটা আমি আমার মতো ঘরোয়া পদ্ধতিতে করেছি, যাতে অনেকে চিকেন কারি মশলা দিলে খেতে বেশি টেস্ট হয় হয়তো বা, কিন্তু আমি মশলা ছাড়াই বেশি ভালো লাগে। এখানে একটু গরম জল করতে দিলাম, 2 কাপের মতো গরম জল করতে দিয়েছি। এটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিই। কালারটা কীরকম সুন্দর এসছে দেখো বন্ধুরা। থেকে কিন্তু তেল
ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। আমার তেল ছেড়ে গেছে। হ্যাঁ, এটা না, জল দেওয়ার আগে আমি একটু গুঁড়া গরম মশলা দিয়ে দিব, যেহেতু আমি কোনো রকম চিকেন কারি মশলা দিইনি, তাই এখানে একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। চিকেনের কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি এর মধ্যে গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে আমি নুন দেবো। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম। এবার একটু ঘেটে থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এটাতে আমি কাটা ধনে পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে এটাকে আবার আমি ঢেকে দিই কিছুক্ষণের জন্য। তোমরা চাইলে নামানোর আগে একটু ঘি দিয়ে নিতে পারো। আমি দেবো একটু ঘি নামানোর আগে, ব্যাস, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এটাকে আবার আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপর নামাবো। ঢাকাটা খুলে দেখি এটা কত দূর। বাহ, দেখো বন্ধুরা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দারুণ দেখতে লাগছে, একটা দারুণ সুন্দর স্মেল বেরিয়েছে। এখন গ্যাসের আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়ে আমি ঘিটা দিয়ে দেবো। কমপ্লিট। সার্ভ করে দিয়ে সবাই খেয়ে কি বললো সেটাও জানিয়ে দেবো। গন্ধ শুনেই করতে বললাম। ভালো যাবো।